কোথায় গেল এই বাচ্চা ভূতটা? ওকে না ধরতে পারলে তো গ্রামের মানুষকে জ্বালিয়ে শেষ করে দেবে। আমিও তো সেটাই ভাবছি, কোথায় গেল বাচ্চা ভূতটা? ওকে ছাড়া পেয়ে সত্যি সত্যি পালিয়ে গেল? ও পালাতে চাইলেই আমরা ওকে পালাতে দেব না। চলো দেখি কোথায় গেল ভূতটা। পরীরা চলে যেতেই গাছের পেছনে থাকা ছোট্ট বাচ্চা ভূতটি বেরিয়ে এসে বলল, যাক বাবা, অনেক কষ্টে আমি পরীদের হাত থেকে মুক্তি পেয়েছি। আমি আর এই বোতলে বন্ধ হতে চাই না। আমি আবার আগের মতো থাকতে চাই এই পৃথিবীতে, যেমন মৃত্যুর আগে থাকতাম। ওই তো ওখানে ভূতটা, কিন্তু ওখানে তো অনেক মানুষ। ওখানে গেলে তো সবাই আমাদের দেখে ফেলবে। এই রে ওই পরীগুলো আমার দিকে আসছে, আমাকে পালাতে হবে। আমি এখন কোথায় পালাই? ভূতটা পালাতে গিয়ে তার নজর পড়ে এক কাঁঠাল বিক্রেতার দিকে। এই তো ওখানে অনেক কাঁঠাল আছে। আমি ওই কাঁঠালের মধ্যে কি লুকিয়ে পড়ি, তাহলে পরীরা আমায় আর দেখতে পাবে না। ভূতটা সুযোগ পেয়ে একটি কাঁঠালের ভেতর লুকিয়ে পড়ল। অন্যদিকে পরীরা তাকে খুঁজতে খুঁজতে অনেক ক্লান্ত হয়ে পড়ল। কি আশ্চর্য, ভূতটাকে তো কোথাও দেখছি না। এখানেও তো নেই। এদিকে দুপুর হতে চললো। এখন যদি বাগানে না ফিরি তাহলে তো পরিমা রাগ করবে। হ্যাঁ চলো এবার আমরা বাগানে ফিরে যাই। যাক বাবা, এই কাঁঠালে ঢুকে তো আটকে পড়েছি। আমি তো আর বেরোতে পারছি না। তাহলে কি আমি কাঁঠাল থেকে আর বেরোতে পারবো না? তবে ঠিকই আছে, কাঁঠালে ঢুকে আমার খুব ভালোই লাগছে। আরে আমাকে আবার কোথায় নিয়ে যাচ্ছে? আরে পড়ে গেলাম। বাহ বাবলু ভাই, এই কাঁঠালটা তো বেশ বড় সড়ো দেখছি। তুমি আমার বাকি জিনিসগুলোর সাথে এই কাঁঠালগুলো আমার ব্যাগে ভরে দাও। আচ্ছা ভাই, দিয়ে দিচ্ছি। এই কাঁঠালটা আমার গাছের, খেয়ে দেখবে খুব ভালো লাগবে খেতে। কি জিনিস তখন বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখবো। এখন তুমি দাও। কতদিন পর বোতল থেকে বেরিয়েছি, আমার খুব মজা হচ্ছে। পরীরা আর আমাকে খুঁজে পাবে না। কিন্তু এই ব্যাগের ভেতর থেকে কেমন মাছ মাছ গন্ধ পাচ্ছি। মনে হচ্ছে মাছ আছে। এই আমি তো খেয়ে নেব। কি মজা, কতদিন পর মাছ পেয়েছি, খেয়ে নেব। আহ কি স্বাদ, ঠিক যেন অমৃত। আশ্চর্য, এই ব্যাগটা তো খুব হালকা লাগছে, কিন্তু তা কি করে হয়? না বাবা, এখন আগে বাড়ি যাই। এতক্ষণ ফিরছি না বলে গিন্নি মনে হয় খুব রেগে গেছে। বাবা তুমি এতক্ষণে এলে? ওদিকে তো মা অনেক রেগে আছে। মা মা দেখো বাবা কত বড় কাঁঠাল নিয়ে এসেছে। তোমাকে কি কাঁঠাল আনতে বলেছি? বলেছিলাম না মাছ আনতে, আর তুমি মাছ নিয়ে এলে আমি তারপর রান্না বসাবো। আহা, রাগ করছো কেন? আগে ব্যাগটা তো খুলবে। দেখো আমি কত বড় রুই মাছ এনেছি। এখানে কোথায় রুই মাছ? আমার সাথে মজা করছো? আর তুমি রুই মাছ আনবে বলে এত বড় একটা কাঁঠাল নিয়ে এসছো। এখন কি আমি কাঁঠাল রান্না করে তোমাদের খেতে দেবো? আরে কি বলছো? আমি নিজে হাতে এত বড় একটা রুই মাছ ব্যাগে ঢোকালাম, সেটা কোথায় যাবে? দাও ব্যাগটা দাও দেখি। এই নাও তোমার ব্যাগ, আর বসে বসে খোঁজো। আর খুঁজে না পেলে এই ভর দুপুরে তোমাকে আমি কাঁচা লঙ্কা আর পান্তা ভাত খেতে দেবো। আরে মাছটা গেল কোথায়? সে তুমি জানো। মাছ কই? মাছ কিনলে তারপর তো জানবে মাছ কই। যাই, আমি এখন পান্তা ভাতের আয়োজন করি। টুনির মা ভিতরে যেতেই মহেশ ভাই আবারও ব্যাগটা খুঁজতে থাকে এবং কিছু না পেয়ে সে বাজারে চলে যায়। এরপর সবাই চলে যেতে কাঁঠালের ভেতরের ভূতটা বলে, বোকাগুলো বুঝতেই পারিনি যে মাছটা আমিই খেয়েছি। আমাকে এখানে ছেড়ে দিয়ে ওরা সবাই চলে গেল। তাতে কি হয়েছে? আমি একাই হেঁটে হেঁটে যেতে পারি। গড়িয়ে গড়িয়ে কাঁঠাল চলে, কাঁঠাল ভূতের বাড়ি। সাবধানে পা ফেলতে হবে, নয়তো ভাঙবে হাড়ি। ভাঙলে হাড়ি জানবে লোকে, ভূত এসেছে ঠিক। ভূত পাবে না, ভূত পাবে না, খুঁজবে এদিক সেদিক। আরে কাঁঠালটা কোথায় যাচ্ছে? এই যা, মেয়েটা তো আমায় দেখে ফেললো। এখানে থেমে পড়ি বাবা।
আসি। আসতে চল রে বাবা, আমারও তো ব্যথা লাগে। আশ্চর্য, মনে হলো কাঁঠালের ভেতর থেকে কেউ যেন কথা বলে উঠলো। কিন্তু এটা কি করে হয়? আমি মনে হয় খিদের জন্য ভুলভাল শুনছি। রান্নাঘরে কাঁঠালটা রেখে মাকে ডেকে এনে খাবারটা খেয়ে নিই। বাহ, চারিদিক থেকে কি সুন্দর খাবারের গন্ধ ছাড়ছে, মনে হচ্ছে যেন স্বর্গতে চলে এসেছি। সব খাবার খেয়ে চেটেপুটে পরিষ্কার করে দিতে হবে। হা, হা, হা। ভূতটা কাঁঠালের মধ্যে থেকে সমস্ত খাবারই খেয়ে নেয়। কতদিন পর নিরামিষ খাবার খেলাম, ঠিক যেমন আমার মরার আগে আমার মা বানাতো সেরকম। কিন্তু ভূতেরা শুনেছি ঘাড় মটকে খেলে ওদের নাকি ভালো লাগে, কিন্তু আমার তো এই নিরামিষ রান্নাই ভালো লাগলো। মা, তাড়াতাড়ি খেতে দাও, খিদেতে পেটটা কেমন করছে। দিচ্ছি, আগে শান্ত হয়ে এখানে বস তো। আশ্চর্য, কোনো পাত্রে খাবার নেই, সব খাবার গেল কোথায়? এখানে তো কোনো বিড়ালও আসেনি। কি হলো মা, খেতে দিচ্ছ না কেন? কি করে খেতে দেবো, এখানে তো কোনো খাবারই নেই। কি হচ্ছেটা কি এসব? সকালে বাবা বলল ব্যাগে মাছ নেই, এখন তুমি বলছো পাত্রে খাবার নেই। এসব কোনো ভূতের কাণ্ড নয় তো? আমার তো খুবই ভয় লাগছে। আমিও তো এটাই ভাবছি, সব খাবার আমি ঢাকা দিয়ে গেছিলাম। ঘরে মাছ ছিল না বলে আমি অনেক রকম সবজি রান্না করেছি, সেগুলো গেল কোথায়? কিন্তু আমার তো খুবই খিদে পেয়েছে, আমি এখন তাহলে কি খাবো? ঠিক আছে, তুই চিন্তা করিস না, এখন আমি সিদ্ধ ভাত করে দিচ্ছি, তুই ততক্ষণ মুড়ি চানাচুর খা। তারা বলেন মুড়ি চানাচুরি খেয়ে থাক, তোদের সব রান্না আমি খেয়ে নেবো। টুনি, কোথায় গেলি? তোর মায়ের মাথাটা কি ঠান্ডা হয়েছে? বাবা, ওটা আবার কি? কি আবার? ইলিশ মাছ এনেছি। শুনলাম তোর মা নাকি আজ পান্তা ভাত খাওয়াবে। যা, এটা মাকে গিয়ে দিয়ে আয়, আর ভালো করে রান্না করতে বল। জানো, আজ মা অনেক রকম সবজি রান্না করেছিল, কিন্তু সেগুলো উধাও হয়ে গেছে। সেটা কি করে হলো? দাও মাছটা, মা তো এখন সিদ্ধ ভাত রান্না করছে। আমি মাকে গিয়ে দিয়ে আসি। কি সুগন্ধ! এই মাছটাও আমি খাবো, কিন্তু ওরা যদি আমাকে দেখে ফেলে তাহলে তো আমাকে পরিদের কাছে দিয়ে আসবে, আর আমি বোতলে বন্ধ হতে চাই না। মা, তোমার মাছ ভাজা কখন হবে? মাছের গন্ধে তো আমার খিদে পেয়ে গেল। সবুর কর মা, যা গিয়ে একটু হাত পাটা ধুয়ে আয়, আমিও তোর বাবাকে ডেকে নিয়ে আসি, তারপর খেতে দেবো। সবাই চলে গেছে, এই সুযোগে আমি সব কটা মাছ খেয়ে ফেলি। যখনই কাঁঠাল ভূতটা মাছ ভাজাগুলো খেতে যায়, তখনই টুনি এসে পড়ে এবং সে সব দেখে ফেলে। এই কি, কাঁঠালটা কিভাবে মাছ ভাজা খাচ্ছে? আশ্চর্য, এক্ষুনি মা বাবাকে ডেকে আনি। না, ওদের ডেকে এনো না প্লিজ। এই কি, কাঁঠালটা কথা বলছে কি করে? আমি কি তবে ভুল শুনছি? না টুনি, তুমি ডেকে এনো না কাউকে, আমি ভয় পেয়ে তোমাদের কাঁঠালে আশ্রয় নিয়েছি। আমি একটা বাচ্চা ভূত। এইসব তুমি কি বলছো? হ্যাঁ টুনি, আমি ঠিকই বলছি। আমি বেঁচে থাকলে তোমার বয়সী হতাম। আমাকে একটা পরী আটকে রেখেছিল তাদের বোতলে। আমায় এখানে থাকতে দাও দয়া করে। তুমি এসব কি বলছো? আমি তো শুনেছিলাম পরীরা নাকি খুবই ভালো হয়। ওরা হয়তো তোমার ভালোর জন্যই তোমাকে বোতলে আটকে রেখেছিল। বাইরে থাকলে তুমিও হয়তো বাকি ভূতেদের মতো খারাপ হয়ে যেতে। ওরা বলেছে বোতলের মধ্যে আটকে থাকলে আমি ওদের মতন পরী হয়ে যাব, কিন্তু আমার বোতলে আটকে থাকতে ভালো লাগে না। আমার খুব মাকে দেখতে ইচ্ছা করে, আর বোতলে আটকে থাকলে আমি তো মাকে দেখতে পাবো না। আহারে, তুমি কেঁদো না। কোথায় তোমার বাড়ি বলো, আমি তোমাকে নিয়ে যাব। সত্যি বলছো? তাহলে আমিও কথা দিচ্ছি যে আমি পরীদের কাছে গিয়ে বোতল বন্দি হয়ে থাকবো। বেশ, তাই হবে। এখন মা আসছে মনে হয়, তুমি বরঞ্চ লুকিয়ে পড়ো। টুনির কথা মতো কাঁঠাল ভূতটা মায়ের চোখ এড়িয়ে বাইরে বেরিয়ে গেল। হাসছিস কেন, আর না খেয়ে কোথায় বেরোচ্ছিস? আমার খুব খিদে পেয়ে গেছিল, তাই তোমাদের না বলেই খেয়ে নিয়েছি। এখন আসি। তুমি এসেছো? এবার চলো দেখি কুসুমপুর। কাঁঠাল ভূত, কুসুমপুর তো চলে এলাম, কিন্তু তোমার বাড়ি
ভেতরে যেতেই কাঁঠাল ভূত কাঁদতে কাঁদতে বলল, তুমি আমার মাকে দেখার শেষ ইচ্ছা পূরণ করেছো। তুমি অনেক ভালো। তুমিও অনেক ভালো কাঁঠাল ভূত। তোমারও অনেক ভালো হবে। আমার আর কিছু চাওয়ার নেই। এবার তুমি আমাকে পরীদের কাছে রেখে এসো। কিন্তু তোমার মা, তার কি হবে? আমার মাকে দেখার ইচ্ছা পূরণ হয়েছে। ঠিক আছে, চলো যাই তাহলে। মেয়েটা গেল কোথায়? আজকে আমার বাবুটা বেঁচে থাকলে ওর বয়সেই হতো। কি মিষ্টি মেয়ে ছিল। তোমার কথা মতো বাগানে তো চলে এলাম, কিন্তু পরীরা কোথায়? অনেক ধন্যবাদ টুনি, তুমি আমাকে এখানে এনেছো। কিন্তু তুমি এখান থেকে চলে যাও, না হলে পরীরা নিচে নামবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি। তুমি ভালো থেকো বন্ধু। টুনি সেখান থেকে চলে যাওয়ার পর পরীরা সেখানে আসে এবং কাঁঠালের ভেতর থেকে ভূতটিকে বার করে তাকে নিজের সাথে করে নিয়ে চলে যায়।